ওকে সো ভিউয়ার্স, আমি এখন ফ্লাই করে যাচ্ছি দিল্লি টু মাই অফিস অ্যান্ড काफ़ी लंबा क्यू है, विशाल लंबा क्यू फॉर नॉर्मल एंट्री। ओके एंट्री করে উইল হ্যাভ আ ওয়ার্ড দেন, বাই বাই। দিল্লি চলো, এই ফেমাস স্লোগানটি শ্রী নেতাজি সুভাষচন্দ্র বোসের দেওয়া। ওনারই নামে এত সুন্দর এবং বিশাল এয়ারপোর্ট কলকাতা, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল। বাইরে থেকে তোমরা দেখো এয়ারপোর্টটা বেশ সুন্দর, ডিপার্চার অ্যারাইভাল আলাদা আলাদা লেভেলস। কলকাতা মেট্রো রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, এবং ঢুকতে না ঢুকতেই মেট্রোর ভিতরটা তোমরা দেখে নাও। এখানের মেট্রোটা খুব চিল্ড এসি থাকে, বেশ ভালোই। ডান দিকের ট্রেনটা হচ্ছে নিউ দিল্লি শিয়ালদা দুরন্ত ডাউন ট্রেনটা। এটা প্রত্যেকবারই লেট করে, এটাতে কখনো আসি না, কারণ টাইম দেওয়া থাকে 1টা-1:30, কিন্তু ঢোকায় 4টের পরেই শিয়ালদা। আর মেট্রো জার্নিটা বেশ ভালোই লাগছে। যখন প্রেসিডেন্সিতে পড়তাম তখন এই রবীন্দ্র সরোবর থেকেই মেট্রো ধরে এমজি রোড অব্দি যেতাম, সেন্ট্রাল মেট্রো বা এমজি রোড মেট্রো। মেট্রো থেকে নেমে উঠে বললাম এই একটা ট্যাক্সিতে। ট্যাক্সিটা লগভগ ওই আমার 200 টাকা মতন নিল। ওকে বন্ধুরা, তো আবার আরেক দিন যাচ্ছে পৌঁছাই কে এই যে ব্রিজের নিচে তোমরা সাপোর্টিং স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এখান থেকে একটা ভিতরে থ্রু ওয়ে আছে, একটা ছোট্ট গলির মতন, যেটার ভিতর দিয়ে ট্যাক্সি কাকু নিয়ে গেলেন। আর এখান থেকে একটা শর্টকাট সিধা এয়ারপোর্টের দিকে চলে যায়, মানে মেইন রোডটা অ্যাভয়েড করা হলো।
যে কোনো একটা গেটে। খালি থেকে বাস এইখানেই দাঁড়িয়ে। এয়ারপোর্ট এট আ গ্লান্স। বাইরে থেকে সুন্দর সানলাইট আর ভিতরে একটা এক্সপ্যান্সিভ। এয়ারপোর্টে ঢুকে বেশ খিদে পেয়ে গেছিল, তো একটা ওই কম্বো মিল নিয়ে নিলাম। 620 মতন পড়লো কেএফসি। ওকে, তো I've come here at this lounge TFS কিছু কিছু খাবার খেতে ফুড কোর্ট থেকে, এয়ারপোর্টের ফুড কোর্ট থেকে। নাও আই এম ট্রাইং দ্য চকো লাভা কেক। Wow, good. Okay guys, so this is the KFC ginger burger. I've already eaten it half. Good, good. And it's that big. No one can actually finish it in one go. The first offer is this chocolate lava cake. Very filling. এয়ারপোর্টে ঢুকেই একটা বেশ ইলাবোরেট করিডোর, আর এদিকে উপর দিকে এসকালেটরে উঠে গেলে তোমরা লাউঞ্জ পেয়ে যাবে। ওই দিকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এয়ার সাইড। এখান থেকে তোমরা একটা এরিয়াল ভিউ পাবে, কত স্টোরস সব কিছু। আর ডান দিকে ওটা হচ্ছে এয়ারপোর্ট লাউঞ্জ। সবাই বেশ লাইন টাইন করে দাঁড়িয়ে আছে, যদিও ভিড় ছিল সেদিন বেশ। ওই দিকটা চেকিং হয়ে গেলে তোমরা এই সাইডে এয়ার সাইডে চলে আসবে। সামনের দিক থেকে বেশ কিছু কিছু ভিউইং গ্যালারিতে প্লেনস টেন্স দেখছিলাম। ওইদিকে দূরে একটা ইন্ডিগোর এয়ারক্রাফট দাঁড়িয়ে আছে। বাইরে আলো থাকার জন্য বেশ ভালোভাবে ভিউ করতে পারি কলকাতা শহর। সামনে দেখতে পেলাম কিছু ভিকারামের হালুয়াইয়ের দোকান, আরো অনেক শপস। এটা সামনে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। সামনে একটা বিশ্ব বাংলার স্টোর। এই স্টোরটায় বেশ কিছু কাপড় জামা ফর সেল ছিল। বাইরেটা ভিউইং গ্যালারি, আর এখানে তোমাদের এয়ারপোর্টের গেটস গুলো পাবে, ফ্লাইটের গেটস। বেশ কিছু সারি সারি স্টোরস ছিল, কিছু ব্র্যান্ডস আমার জানা, কিছু অজানা। নিচে লিফট চলে গেল। আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে ফুড টার্মিনাল। হাঁটতে হাঁটতে বেশ এগিয়ে গেলাম। উপরের এই অক্ষরগুলো খুবই ইন্টারেস্টিং।
জনি ওয়াকার, আর এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা, যদিও আগের শটে তুলেছি। এটা হচ্ছে একটা আল্ট্রা বা দেশি দারু ইংলিশ বার। তারপরে ধীরে ধীরে অনেক স্টোরস দেখলাম। এই স্টোরটা আগেও দেখালাম। সামনে এই দোকানটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ফ্লুরিস। ইট ওয়াজ ইন্টারেস্টিং টু ফাইন্ড ফ্লুরিস ইনসাইড দি এয়ারপোর্ট। কিছু কিনে টিনে নিয়ে যাওয়া যাবে, যদিও একটা ডিসক্লেমার, ওয়ার্ড অফ কশন, এখানে সবকিছু ওভার প্রাইস। দেখি দোকানের ভিতরে ভালোই তো ভিড় দেখছি, আইটেমসও তো অনেক কিছুই আছে। সিন্স 1927 ফ্লুরিস। এখানে ইউসিবির একটা স্টোর ছিল। ছোট ছোট ক্যাফে সিনো, কফি শপ। আর আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম আমার গেটের দিকে। ফরেস্ট এসেনশিয়ালস, ধীরে ধীরে সন্ধে নেমে এলো, মানে বিকাল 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 টু সন্ধ্যের ট্রানজিশনটা। কলকাতা এয়ারপোর্ট এমনি মোটামুটি মডারেটলি খুব ভিড় থাকে, যদিও খুবই ওয়েল কোঅর্ডিনেটেড। আর এয়ারপোর্ট স্টাফসগুলো খুবই কোঅপারেটিভ। এই সামনে যে WH স্মিথটা, এটা খুবই পপুলার ব্র্যান্ড দিল্লিতে। তো মোটামুটি সব মেট্রো স্টেশনে এদের স্টোরে আমি কিছু না কিছু কিনতেই থাকি। কলকাতা এয়ারপোর্টে দেখলাম এই স্টোরটা, বেশ বড় কম্প্রিহেন্সিভ স্টোর একটা। আশা করি স্টক আর ভ্যারাইটিও অনেক থাকবে। ওয়াও, মোমো। তো আই এম নট আ ভেরি বিগ ফ্যান অফ মোমো, তো দেখিয়ে দিলাম তোমাদের, একটা চট করে দেখে নাও। রেয়ার প্ল্যানেট স্যামসোনাইটের সুটকেস। কোনো একটা ভালো ট্রাভেল প্ল্যানের আগে সুটকেস এখান থেকে কিনে নিও। সানগ্লাস হাট, এখানেও প্রচুর চশমা টশমা তোমরা দেখতে পারো। আর সামনে ওইদিকে বানছাড়া। তো বানছাড়ামের মিষ্টি সকলেরই খুব ফেভারিট। কলকাতায় আমাদের বাড়ির কাছে গড়িয়াহাটে আছে বানছাড়া। কত রকমের মিষ্টি দেখো। ধীরে ধীরে খাদিম পেয়ে গেলাম। খাদিমের বেশ একটা ভালো স্টোর, বেশ ফ্যাশনেবল ছিল জুতো টুতোগুলো, ভ্যারাইটিও অনেক। দেখো কত সুন্দর লেদারের শুজ। খাদিম এটা লেভি গার্লস ব্র্যান্ড, অ্যান্ড অনুষ্কা শর্মা আছে। পাশে কালার বারও ছিল। এই খাদিমের দোকানটা তো তোমাদের আগেই দেখালাম। She conquers in comfort, rules in style. আর এখানে দেখি বাবা কত রকমের সানগ্লাসেস দেখো। ম্যাকভি, ম্যাকফারসন এন্ড ভ্যালেন্টাইন, সব নতুন নতুন ব্র্যান্ড। তবে স্টোরস গুলো খুবই সুন্দর। এগিয়ে যেতে যেতে সামনে একটা দোকান পেয়ে গেলাম। এখানেও কি সব বিক্রি টিক্রি করছে।
গ্লাস সূত্রা, কাঁচের জিনিসপত্র হবে। আদা, এই দোকানটা আমি আগেও একবার দেখেছি। এই দোকানে বেশ সুন্দর শাড়ি টাড়ি, হ্যান্ডিক্রাফটস তোমরা পাবে। ইটস এ বিউটিফুলি ডেকোরেটেড স্টোর। দেখো কত রকমারি শাড়ি আছে। আদা, এখানে একটা ছোট মতন ক্যাফেটেরিয়া টাইপের ছিল, তো লোকেরা কফি টফি খাচ্ছিল, টাইম পাস করছিল। আর একটা ট্রাভেলেটারে উঠে পড়লাম আর ধীরে ধীরে এগোতে থাকলাম। ওইদিকে গেট নাম্বার 20, সোজা গেলে গেটস 14 to 19, টয়লেটস, ড্রিঙ্কিং ওয়াটার, আর বাইরের এই অপূর্ব সুন্দর সানসেট। সূর্য আর দেখা যাচ্ছে না। আমার কলকাতায় বা কোনো শহরেই এই টাইমটা বেশ ভালোই লাগে। ধীরে ধীরে সন্ধে নেমে এলো, আর এই এরো ব্রিজের সামনে আমি অপেক্ষা করেই বসে থাকলাম যে কখন প্লেনটা আমার আসবে। গেটও দিয়ে দিয়েছে, ব্রিজও দিয়ে দিয়েছে, অথচ বিমানটাই নেই। একটু দেখতেই পাশে দেখলাম এয়ার ইন্ডিয়া আছে। বুঝতে পারছি না এয়ার ইন্ডিয়া, হ্যাঁ এয়ার ইন্ডিয়া। তো সে বোধহয় এসে গ্যারেজ করেছে। সন্ধ্যা রাত্রির পিকচার। সন্ধ্যা থেকে রাত নেমে এলো, এয়ারপোর্টের ভিড়ও খালি হতে শুরু করলো। যে যার মতন বিভিন্ন বিভিন্ন জায়গায় তারা চলে গেছে। গেটে এখন আর লোক নেই। অন্ধকার রাত্রি বাইরে। ভিড়টা দেখেছো তোমরা? বোর্ডিং লেট, বাইরের অবস্থা দেখো, সবাই দাঁড়িয়ে আছে। 8:45 বাজে। Any guess for Air India AIRBUS Chennai? ব্যাপারটা ঠিক বুঝলাম না। যাবো দিল্লি, চেন্নাইয়ের জন্য গেস্ট কেন চাইছো? কি জানি। তো অবশেষে ফাইনালি বোর্ডিং শুরু হলো। ধীরে ধীরে এগিয়ে গেলাম বোর্ডিং ব্রিজের দিকে। Our boarding started at about 8:20, যেখানে ফ্লাইট টেক অফের টাইম ছিল রাত 8টা। So we are already 20 minutes behind schedule, only to enter the aircraft. দেখা যাক কতক্ষণে গিয়ে দিল্লি ঢুকি।
সকলেরই মুখটা মোটামুটি একটু গোমড়া ছিল, তো আর কি করা যাবে, যেতে তো হবেই। গোমড়া মুখেই ধীরে ধীরে প্লেনের দিকে এগিয়ে চললাম। Okay guys, so finally boarding for the flight today. Finally. বোর্ড করতে করতে দেখলাম একটা ইন্ডিগো ফ্লাইট কোথাও থেকে এসে অ্যারাইভ করছিল কলকাতা এয়ারপোর্টে। ধীরে ধীরে প্লেনটা এসে এরো ব্রিজে লেগে গেল। আমরা ছাড়ছি, কেউ হয়তো আবার কলকাতা ফিরে এলো। আর এখানে পাইলট মশাইরা কি সব ডিসকাস করছিলেন। ফাইনালি সিটে বসে গেলাম, আর এই ইন্ডিগো ফ্লাইটের সব ব্যাগেজগুলো কিরম ভাবে বার করছে দেখো। লাকিলি এইবারে আমি একটুখানি ভালো সিট পেয়েছিলাম এয়ার ইন্ডিয়া নিউ এয়ারক্রাফটে। Okay, so I've boarded and got a window seat like it. This was empty. And now we start to taxi. ধীরে ধীরে কিছুক্ষণ পরে পুশব্যাক স্টার্ট হবে। তাজ ক্যাটারার্স। ট্যাক্সি শুরু হতে হতে রাতের কলকাতার টার্মিনালটা বেশ দারুণ লাগছিল।
ধীরে ধীরে মিল সার্ভিসটা শুরু হলো এবং দেখা যাক খানে মে ক্যা হ্যায়। তো এরকম একটা বক্সে আমাদের মিল সার্ভ করা হয়েছিল, মানে মিল প্যাক আর কি। আর বাইরে যেটা তোমরা দেখতে পাচ্ছ ওটাই আর কি মেন খাবারটা। তো বাক্সের ভিতরে আনবক্সিং করে দেখা যাক। তো একটা মোটা সেলো টেপ লাগিয়ে রেখেছিল, এটা অলমোস্ট কুটুর কুটুর করে খুলতে খুলতে আমার প্রায় 2 মিনিটের কাছে লাগে, বাট চেষ্টা করে যাচ্ছি। কোশিশ করনে वालों की हार नहीं होती। খোল খোল খোলো। আর খুলতে চায়, এক হাতে ক্যামেরা আর এক হাতে সেলো টেপ। করেছে কি, এখনো খোলে। ইয়েস, ফাইনালি খুলে গেছে মিল বক্স এন্ড টাডা, ইয়েস, ফুড এন্ড স্ন্যাক্স। একটা ছোট ভেজ স্যান্ডউইচ, একটা রিয়েলের ফ্রুট জুস আর একটা ছোট বিসলারির বোতল। এই তো দেখতে পাচ্ছি বিসলারির বোতল একটা, একটা মিক্সড ফ্রুট রিচ ইন ভিটামিন সি, ইয়েস, মাই ফেভারিট যদিও, অ্যান্ড একটা ট্রেডিশনাল ভেজ স্যান্ডউইচ। যদি এটা খেতে খুবই ভালো ছিল, ভিতরে কর্ন এন্ড চিজের ভালো স্টাফিং ছিল। আর একটা ছোট্ট করে আমুল গোল্ডের ক্রিমার ফর দ্য কফি অর বেভারেজ অফ ইয়োর চয়েস আফটার দ্য মিল। একটা ছোট্ট টমেটো কেচাপ, ভালোই ছিল। সো খাওয়াটা কমপ্লিট করি। আফটার মিল একটা কফি পেলাম, আই অপটেড ফর কফি। এখন একটু ওই ক্রিমারটা দিয়ে দেখা যাক কেমন। মোটামুটি আর কি, একটু পাতলাই লেগেছিল কফিটা, ওকেইশ টাইপ। চিকেন ব্র্যাপ, since I ordered lunch. অলমোস্ট 1 hour মিড এর ধীরে ধীরে জানলা থেকে কিছু শহর দেখতে পারলাম। ইট কুড বি বেনারস, ইট কুড বি পাটনা। যদিও রাতের অন্ধকারে সেরকম কিছু বোঝা যাচ্ছিল না, বাট দ্য ভিউ ওয়াজ অসম নেভারদিলেস। তো এনজয় করছিলাম। এবারে সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমি খুব ভালো পেয়েছিলাম। সো সিন্স ইট ওয়াজ দ্য স্টার্ট অফ দ্য ইকোনমি ক্লাস, তো উইন্ডো সিটও পেয়েছিলাম। সামনেই পার্টিশনটা বিজনেস ক্লাসের জন্য, আগেরটা বিজনেস ক্লাস আর পরেরটা ইকোনমি। তো এই যেই আমার ক্যাবিন ব্যাগেজটা, এটা আমি সারা ফ্লাইটে ওঠাইনি, আর এখানেই রেখেছিলাম। আর আমার একটা দুটো অ্যান্ড পিছনে আরেকটা আছে। সো অল টুগেদার তিনটে জানলার মজা নিয়েছিলাম, এনজয়িং দ্য কমফর্ট অফ বিজনেস ক্লাস অ্যাট ইকোনমিক প্রাইসেস। সার্ভিস সত্যি খুব ভালো ছিল, এয়ার কন্ডিশনিংও খুব ভালো ছিল, অ্যান্ড নতুন এয়ারক্রাফট। হাউএভার এই ফ্লাইটটা ভালো সার্ভিসের জন্য কমপ্লিটলি প্যাকড ফ্লাইট ছিল, ভিড়ও অনেক। টাইম ফর মাই মিড ফ্লাইট ওয়াক। ওয়াক করতে করতে দেখলাম এই ফ্লাইট রোডটার মধ্যে কিছু ইন্টারেস্টিং সাইনেজ আছে। একটা ওপেন লেখা ছিল, আর উপরে একটা লোক পালিয়ে যাচ্ছে। বাথরুম ট্যুর অফ এয়ার ইন্ডিয়া, সামনে একটা টিস্যু ডিসপেন্সার,
আর যথেষ্ট একটা জেনারেস ডব্লিউসি, আর বেশ বড় একটা মিরর, আর এখানে আমি বাথরুম গিরি করছি। ইয়া, ইট ওয়াজ কোয়াইট ক্লিন। সামনে একটা সোপ ডিসপেন্সার, হট অ্যান্ড কোল্ড ওয়াটার ট্যাপ, বেশ পরিষ্কার ছিল। একটা হোল্ডিং হ্যান্ডরেল আর একটা অটোমেটেড ফ্লাশ। অটোমেটেড বলবো না, প্রেস করতে হবে। গুড ওয়ার্ক এয়ার ইন্ডিয়া। ধীরে ধীরে আমরা এনসিআর রিজনের মধ্যে এন্টার শুরু করলাম। আর এই এনসিআরটা ইজ শর্ট ফর ন্যাশনাল ক্যাপিটাল রিজন। এটাতে গুড়গাঁও, নয়ডা, গাজিয়াবাদ, ফারিদাবাদ আর সাম পোর্শনস অফ রাজস্থান লাইক আলওয়ার এটা পড়ে। সামনে যে বড় রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, দ্যাট ইজ দিল্লি গুড়গাঁও এক্সপ্রেসওয়ে। আর এরকমই একটা সিমিলার রাস্তা হচ্ছে রাজনগর এক্সটেনশন রোড। দুটোকে অলমোস্ট একই লাগে, সিন্স উই আর ডিসেন্ডিং ওভার গাজিয়াবাদ। নয়ডা গাজিয়াবাদ হয়ে দ্বারকার দিকে যায় এয়ারপোর্টে। দিল্লির এয়ারপোর্টটা সাউথ দিল্লিতে অবস্থিত, আর সেখান থেকে একটা এয়ারপোর্ট এক্সপ্রেস ছাড়ে যেটা ডাইরেক্ট নিউ দিল্লি রেলওয়ে স্টেশন অব্দি কানেক্ট করে। ইট জাস্ট টেক্স লাইক 20 মিনিটস। তো যদি ফ্লাইটটা টাইমে ল্যান্ড করিয়ে দেয় তাহলে আমি মেট্রো সার্ভিসটা অ্যাভেল করতে পারবো, বিকজ এখান থেকে আমার বাড়ি অলমোস্ট 37 কিলোমিটার্স দূরে। যদি 10:30-র মধ্যে ল্যান্ড করিয়ে দেয় তাহলে হোপফুলি আমি 12:30 পৌনে একটার মধ্যে বাড়ি চলে আসবো। সো মেট্রোটা আমি নেব টিল নিউ দিল্লি রেলওয়ে স্টেশন, উইচ ইজ বেসিক্যালি দ্য সিটি সেন্টার। ওখান থেকে অটো বা কিছু করে কাশ্মীরি গেট পর্যন্ত মোস্ট অফ দ্য টাইম মেট্রো পেয়ে যাই আমি। ফ্রম দেয়ার আই উইল টেক আ অটো অর সামথিং টু বাড়ি। ধীরে ধীরে প্লেনটা টিল্ট করলো। দেখতে পাচ্ছ তোমরা সিটি ভিউস অফ দিল্লি এনসিআর।
ধীরে ধীরে দিল্লি গুড়গাঁও এক্সপ্রেসওয়ে ইন্টারচেঞ্জের পোর্শনটা ওভারকাম করে আমরা এয়ারপোর্ট টেরিটরিতে ঢুকেই গেলাম। And we finally start to land. দূরে সব এয়ারপোর্টের লাইটিং, and ধীরে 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 touchdown. Ladies and gentlemen, welcome to New Delhi. যাত্রা শেষ, যে যার বাড়ি ধীরে ধীরে চলে যাচ্ছে। কিছুক্ষণ পরে আমিও চলে যাব, আর ধীরে ধীরে এই গোটা প্লেনটা ফাঁকা হয়ে যাবে। কোথাও যেন এই জেট ইঞ্জিনটা কিছু একটা বলতে চাইছিল। যদি আমাদের জন্য যাত্রা শেষ, and the journey is over, এই প্লেনটার জন্য বা ইঞ্জিনটার জন্য এটা জাস্ট একটা জার্নি ছিল। There's more to it. Jatra and the journey is yet to go.